সাপোর্ট করে হুম সাপোর্টের পরে সেটা অক্সিজেনের পরিমাণটি সেটাকে ফিজিওলজির উপরে জি স্যার একটা ভেন্টিলেটরে প্রথম কী থাকে একটা ডিসপ্লে থাকবে। এটা আরেকটা নাম আছে যেটা হচ্ছে মেডিকেল ইয়াতে বলে অনেক সময় গ্রাফিক ইউজার ইন্টারফেস। তার মানে গ্রাফিক্স একটা গ্রাফিক থাকবে জিইউআই ইউজার যেখানে কাজ করবে ইন্টারফেস কোনো একটা প্লেস বা জায়গা বা মনিটর ডিসপ্লে যেতে পারে। তার মানে হচ্ছে এই ডিসপ্লেতে ইউজার কাজ করবে এবং এটাতেই আমরা পেশেন্টের আউটপুটটা দেখবো পেশেন্টের। তাহলে যে কোনো ধরনের কমান্ড সেট আপ সেটিং যা দেবো এই ডিসপ্লের মাধ্যমে শো করবে এবং সাথে কিছু বাটন আছে। এটা হচ্ছে আমার ইনপুট এবং ইনপুট দেওয়ার পরে মেশিন যা ডেলিভারি করতেছে পেশেন্ট যে প্যারামিটারগুলো পাচ্ছে সেটাও দেখবো হচ্ছে ডিসপ্লে। যে কোনো ধরনের মেসেজ আসবে সেটাও দেখবো হচ্ছে ডিসপ্লেতে এবং প্রতিটি মেডিকেল ডিভাইসে লাইফ সাপোর্ট যে মেশিনগুলো আছে শুধু মেসেজ না সাথে দেখবেন যে আলো জ্বলতে হবে। 3 ধরনের আলো জ্বলবে, হাই প্রায়োরিটি অ্যালার্ম, লো প্রায়োরিটি, হাই মিডিয়াম লো। এটা বিভিন্ন মেশিনে এটাতে কেন করে কোনটা দেখবেন সাইড আছে। এটা তো ম্যানুফ্যাকচারার কোম্পানি ওয়াইজ ভ্যারি করে। অ্যালার্ম হচ্ছে 3 ধরনের, প্রতিটা মেশিনে দেখবেন আস্তে আস্তে বাড়তেছে। তারপরে দেখবেন যে সলভ না করে আরেকটু জোরে বাড়ে, তখনও যদি সলভ কারেকশন না করে আরও জোরে বাড়ে। মানে এটা একটা সেট, এটা আনওয়ান্টেড নয়েজ বা কোনো কিছু না। আমরা ভিতরেরগুলো শিখবো না, ভিতরেরগুলো হচ্ছে ডক্টর আরটি বলা হচ্ছে যে রেসপিরেটরি টেকনিশিয়ান, তারা শুধু ফুসফুস লাং নিয়ে কাজ করে। এটা তাদের কাজ। আমাদের কাজ হচ্ছে আদারের সমস্যা কী হচ্ছে সেটা সমাধান করে। ঠিক আছে, আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে মেশিন মোটামুটি সব ব্র্যান্ডের আপনার একই এই দিকগুলো সবার আছে। এটা একটা ইউনিট যেটার মধ্যে পুরো ব্রেডিং সিস্টেমটা কমপ্লিট হয়, বা বেড ডেলিভারি ইউনিট বা বিডিইউ, এক একজন এক এক নাম। এই ইউনিটটা সব মেশিনে থাকবে, যার মধ্যে ফ্লো সেন্সার, ভালভ, রেগুলেটর, ব্লেন্ডার সব ভিতরে আছে। তারপরে কি যেহেতু ক্রিটিক্যাল কেয়ার ইকুইপমেন্ট, ব্যাটারি ব্যাকআপ মাস্ট বি থাকতে হবে। তাহলে একটা ব্যাটারি আছে ভিতরে যে কোনো জায়গায়, এক একটা এক এক জায়গায় থাকে। তারপরে এটা চালানোর জন্য আপনার হচ্ছে একটা পাওয়ার সোর্স লাগবে, সে এসি কানেকশান হিসেবে। এখন যেহেতু ভেন্টিলেটর মানে গ্যাসের হিসাব আছে, তাহলে গ্যাস সাপ্লাই লাগবে, একটু আর গ্যাস দিতে পারবে। তো গ্যাস ইজ সাপ্লাই অক্সিজেন, এখানে এয়ার দেখেন সাপ্লাই, কিন্তু ভেন্টিলেটরে এয়ার এবং অক্সিজেন ছাড়া চলবে। কারণ ভেন্টিলেটর 2 ধরনের, একটা হচ্ছে ভেতরে টারবাইন যে গ্যাসটাকে বাইরের ন্যাচারাল এয়ারটাকে সাক করে দেনে, ভিতরে একটা ব্লোয়ার আছে সেটা দিয়ে ফ্লো জেনারেটর ডেলিভারি করতে হবে। এটা দেওয়া হয়, যে কারণে এয়ারের কানেকশন হয়। এটা যেমন ভালো আছে খারাপ দিকও আছে। নষ্ট টারবাইন নষ্ট হয়ে গেলে মেশিন শেষ। তাহলে একটা মেশিনে কয়টা পার্ট করতে হয়? ডিসপ্লে, ব্রেড ডেলিভারি ইউনিট বা ইউনিট, গ্যাস সাপ্লাই সিস্টেম, পাওয়ার সিস্টেম, ব্যাটারি, আর বাকি থাকলে হচ্ছে এটা হচ্ছে না, এটা সব ভেন্টিলেটরে পাবেন না, এটা হচ্ছে হিউমিডিফায়ার। ফিল্টারের মতো কাজ করে, ফিল্টারের কাজ করে। ফিল্টার না, ফিল্টার হচ্ছে 2 ধরনের, যেটা এইচএমই ফিল্টার, হিট ময়েশ্চার এক্সচেঞ্জ যে ফিল্টারটা ছোটো এখানে লাগানো, সেটা হচ্ছে এটার পরিবর্তে এখন ওটা ব্যবহার করে। তো ওটা আবার লিমিটেশন আছে, 72 ঘন্টা পর চেঞ্জ করতে হবে, আর এটাও আপনি চেঞ্জ করতে হবে। আবার কিছু কিছু ডিজিজ আছে, কিছু কিছু যেমন নিউমোটালের ক্ষেত্রে ফিল্টারটাকে রিকমেন্ড করে, যেটা হচ্ছে এর ভিতরে পানি দেওয়া থাকবে, পানিটাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে গরম করে মশলা তৈরি করে, সেই মশলাটা যেহেতু এইটা যখন আমি কানেকশান দেবো তখন এই কানেকশানটা এখান থেকে এখানে আসবে, এইখান থেকে এটা দিয়ে যাবে, তাহলে গ্যাসটা এই পাস করে পেশেন্টের যাচ্ছে। মানে একটা বাতাসের প্রেশার ফ্লো থাকতেছে, সেই ফ্লোতে এই ভেপরটা মিক্স হয়ে পেশেন্টে যাচ্ছে।
যেখানে ওইটা নেই তখন দেখবেন যে এই জায়গাতে একটা এই সেন্সারটা ফিল্টার যাবে। আর একটা কথা বলছিলাম হচ্ছে ব্রিথিং সাইকেল কীভাবে কমপ্লিট করা, তো সেটার জন্য একটা সার্কিট দরকার। এটা হচ্ছে আমাদের সেই সার্কিটটা, এবং ভেন্টিলেটারের দুইটা সার্কিট থেকে দেখাইছিলাম, একটা হচ্ছে এক্সপায়ারি, একটা ইনস্পায়ারেটরি আর একটা ইনস্পায়ারেটরি হচ্ছে আমরা যেটা নিই সেটা হচ্ছে ইনস্পায়ারেটরি, আর যেটা আমরা ছাড়ি সেটা হচ্ছে এক্সপায়ারি। দেখেন এখানে মার্ক করা আছে, প্রতিটা মেশিনে এরকম মার্ক করা আছে। এটা দেখেন পেশেন্টের দিকে যাচ্ছে, পেশেন্ট থেকে বের হচ্ছে। ইনস্পায়ারেটরি স্যার লিনটা হচ্ছে এই মেশিনের, অনেক মেশিন এটা চেঞ্জ করে। আবার এটা দেখেন পেশেন্ট থেকে বের হচ্ছে, তার মানে এক্সপায়ারিটি ইন্ডিকেটর তো থাকেই, হ্যাঁ এটা থাকবে, মেডিকেল ইকুইপমেন্টে থাকতে হবে ইন্ডিকেটর। আরেকটা কথা বলছিলাম ফ্লো সেন্সর, মেশিন কীভাবে বুঝবে যে ফ্লো কতটুকু যাচ্ছে, পেশেন্ট কী পাচ্ছে, তাহলে একটা সেন্সর দরকার। বেশিরভাগ মেশিনের সেন্সর ভেতরে থাকে, কিছু কিছু বাইরে থাকে, এটা যেমন বাইরে আসে অনেক ফ্লো সেন্সর, এটা হচ্ছে ফ্লো সেন্সর, যে ছোটো, ঠিক আছে। সেন্সরের কাজ কি আসলে কাজ করে? ফ্লো সেন্সর দিয়ে পুরো মেশিনটা নিশ্চয়ই থাকছে, এখানে তো একটা সেট করে দেবে। সাপোজ কতটুকু যাচ্ছে কতটুকু টাইডাল ভলিউম কি জানেন, আমরা একটা নিঃশ্বাস নিয়ে এবং ছাড়তে যে ভলিউমটা দেয় সেটা হচ্ছে টাইডাল ভলিউম। টাইডাল ভলিউম এখানে পেশেন্টের বডি অনুসারে সেট করে দেবে, এটা অবশ্যই দেবে। দেওয়ার উদ্দেশ্য মেশিন সেটা ডেলিভারি করতেছে কিনা পেশেন্টকে, হ্যাঁ। আর একটা হচ্ছে পেশেন্ট থেকে সেটা নিতে পারতেছে কিনা, এক্সাল হচ্ছে কিনা, সেটা মেজার করা হচ্ছে কিনা, আর হচ্ছে পেশেন্ট এক্সাল করাচ্ছে কিনা, দুইটাই এই দুইটা মেজার করার জন্য কিছু টাকা দরকার। অনেক কিছু মেশিন আছে যেগুলো এক্সরে অনেক ভালো মেশিন, সেগুলোকে দিয়ে এক্সপায়ারি ফ্লো সেন্সরটাকে ইনস্পায়ারেটরি করবে। তবে এখানে এই ফ্লো সেন্সর একটা ফ্লো সেন্সর আর ডিরেকশন, সেটা ঘুরাই দিলে এটা এখানে আছে না, এই মাথা যদি এদিকে দিই তাহলে ডিসপ্লেতে কোনো প্যারামিটারই শো করবে। অনেক সময় ডাক্তার বলতে পারে যে মেশিন নষ্ট হয়ে গেছে, তখন আপনি প্রথমে এসব দেখবো যে ফ্লো সেন্সর এমন থাকে যে ঠিক করে লাগানো আছে, ডায়েটের মধ্যে কাছে এক মিনিট কারেন্ট প্রবাহের মতো। সার্কিটে আরেকটা কথা বলছিলাম যে ওয়াটার ট্র্যাপের কথা। ওয়াটার ট্র্যাপ হচ্ছে যেটার মধ্যে পানি জমা, আপনি যখন হিউমিডিফায়ারের থ্রুতে দিবে মশলাগুলো এখানে আসলে দেখবেন যে ফোটা পানি জমা, এই পানিটা এই মানে এসে জমা, তাহলে অনেকটা খুলে ফেলে এটা যেমন কাজ হয়। এটা কি সরাসরি যখন এখানে দেখতে হবে? হ্যাঁ, এটা তখন আপনি এখানে থাকবে না, এটা চলে আসবে এখানে, আর এটার থেকে এই মাথা লাগবে এখানে। এটার ইউজার এখন কমে গেছে। আরেকটা হচ্ছে পেশেন্টের মুখ পর্যন্ত আসলাম, এখন পেশেন্টের দিব কি দিয়ে, হয় মাস্ক দিয়ে, ইনভেসিভ আর নন ইনভেসিভ বলছিলাম, ওই মাস্ক দিয়ে দিলে এটা নন ইনভেসিভ, মাস্ক দিয়ে আমাদের লাগানো ছিল। আর ইনভেসিভ যেটা তাকে ভিতরে ভিতরে ঢুকে যায়, আর কেন লাভ দিয়ে এখানে ফুটা করে কাটিয়া ফুটা করে দেবেন দিয়ে এখান দিয়ে দেওয়া, এই দুইটা হচ্ছে ইনভেসিভ। এই হচ্ছে ওভারঅল আপনাদের ভেন্টিলেটর একটা দেখতে কেমন, কোন জিনিসটা কী, কোন পার্টটা, জাস্ট একটু জানলে হবে যে আপনারা যখন কোম্পানির লোকের ফোন দেবেন যে এই সমস্যাটা, ওনারা বলবে যে আপনি এই জায়গাটা একটু চেক করেন, মানে আপনার জন্য ওই জায়গাটা খুঁজে পান, এটা হচ্ছে যে দেখেন, ঠিক আছে। আর এটাকে বলে ট্রলি বা কাঠ, আর এটা হচ্ছে সার্কিট হ্যাঙ্গার বা আর্ম। তারপরে এরর মেসেজ দেন কেউ আসে, এই যে এটা খুলে দেবেন, এক্সটার্নাল পাওয়ার। এক্সটার্নাল পাওয়ার মানে ইন্টারনাল পাওয়ারে চলছে, মানে ব্যাটারিতে চলছে। এবং এই অ্যালার্মটা খুব বেশি মেজরই, এই কারণে এটা করবে, যদি মেজর অ্যালার্মকে এটা লাভ হয়ে যাবে। শেষের দিকে গেলে আবার ওইটা মনে হয়। হ্যাঁ, ওটা তখন লাল অ্যালার্ম দিচ্ছে। এটা বেসিক, এই যে দেখুন মনিটরে নিউমেরিক ভ্যালুতেও দেখা যায়, গ্রাফিক ভ্যালু দেখা যায়। তো এটা ভিতরে সেটিং যেভাবে সেট করে দেবেন সেটা। আর একটা কী হয় মনিটরে, যে আমি বলছিলাম যে
প্যারামিটারগুলো এখানে দেখেন বিভিন্ন মডিউল থাকে হ্যাঁ, আপনার ইসিজিউ এসপিও2 এনআইবিপি টেম্পারেচার ইটিসিও আইবিপি সামনে চলে আপনার সামনে চলে। এটাতে সব থাকবে না কারণ এটা বেসিক আইবিপি এখানে থাকার কথা না। আইবিপি 1 আছে। আচ্ছা হ্যাঁ 1 2 আছে। তো যখন যে কেবলটা লাগাবো সেটা রিডিং এখানে চলে যাবে। মনিটর দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রি কনফিগার, এটা হচ্ছে প্রি কনফিগার, আর একটা মডিউলার। দেখুন ভালো মনিটরগুলোতে এই মডিউলগুলো খোলা যায়, যে কোনোটা লাগানো যায়, ওটা হচ্ছে মডিউল। মানে এটা ইনিশিয়াল পর্যায়ে যেটা এটা প্রাথমিক ওইটা দেখেন, ওইটা হচ্ছে মডিউল। একটা মডিউল খুলে নিয়ে আরেকটা মডিউল লাগাতে হবে। এটা যেমন ইসিজি কেবল, মিলেছে। টেম্পারেচার সেন্সর আর হলো এসপিও2 সেন্সর। আমরা কিন্তু ক্লিনিক্যাল কিছু শিখতেছি না, ক্লিনিক্যাল আমাদের পার্টনার।